আমরা যারা কম্পিউটার ইউজার রয়েছি তারা অবশ্যই একটি ভালো মানের কিবোর্ড ব্যবহার করার চিন্তা ভাবনা করি, লাইক 8GB একটি কিবোর্ড বা 8GB একটি মাউস কিংবা গেমিং কিবোর্ড মাউস আপনারা বলতে পারেন। তো অনেকে স্বাদ থাকলেও সাধ্য হয় না, কেননা এটি বাজার বর্তমানে অনেক দাম থাকে। কেননা একটি গেমিং মাউস বা এক ভালো মানের একটি গেমিং কিবোর্ড কিনতে গেলে প্রায় 2 থেকে 3 হাজার টাকার উপরেও গুনতে হয়, যা আমাদের অনেকের ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়ে। তো তারপরেও অনেকে চিন্তা ভাবনা করি কমের ভিতরে যদি একটি পাই। তো আজকে সেরকম একটি কিবোর্ড আপনাদের মাঝে রিভিউ করব, যেটি কম বাজেটের ভিতরে মোটামুটি ভালো বলা যেতে পারে এবং এটিতে 8GB লাইট জ্বলে, যার ফলে গেমিং একটা ফিলিংস আসে। তো হয়তো আপনারা সকলেই এটি কেনার চিন্তা ভাবনা করবেন আমার ভিডিওটি দেখার পর। তো অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা আপনারা এটি জানতে হলে সম্পূর্ণ ভিডিও না দেখলে হয়তো অনেক কিছু মিস হতে পারে, পরবর্তীতে আপনারা আমাকে দোষ দিতে পারেন। তো সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ বুঝবেন, তারপর আপনারা কিনবেন। তো খুব বেশি দেরি করবো না, চলে যাবো আমরা আমাদের মূল ভিডিওতে। আমি এস এম শুভ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন বাদাস টেক ভিডিও। লেটস বিগিন দ্য শো। ওয়েলকাম ভিউয়ার্স, তো চলে আসলাম আমরা আমাদের সেই কিবোর্ডটি রিভিউ নিয়ে। তো আনবক্সিং করার মতো কিছুই নাই, কেননা একটি ছোট একটি বক্সের ভিতরে শুধু আমাদেরকে কিবোর্ডটি পাঠিয়েছে। তো বক্সটি আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিই। এটি হচ্ছে সেই বক্সটি, আর বক্সটি খোলার পর যদি আমরা দেখি তো তারা এখানে লাইটের সুইচ কোনটা সেইটা লিখে চিহ্ন দিয়ে দিয়েছে এবং তারা লিখেছে প্লিজ গিভ মি 5 স্টার রিভিউ। তো এটি যেহেতু দারাজ থেকে অর্ডার করেছে, তো জানেন দারাজের সেলাররা কিভাবে রেটিং চেয়ে থাকে, কেননা একটু রেটিং বেশি ভালো পেলে তারা অবশ্যই ভালো সেল করতে পারে। তো আমরা 5 স্টার রিভিউ দেখে এই কিবোর্ডটি কিনেছি। তো আজকে আমরা এটার মূল রিভিউটা আমরা দিব দারাজে এবং আপনাদের মাঝে। তো চলুন শুরু করি আমাদের রিভিউটি। তো প্রথমে যদি আমরা খেয়াল করি, এটি হচ্ছে এর বিল্ড কোয়ালিটিটি। তো কিবোর্ডের বিল্ড কোয়ালিটিটি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের এবং সাধারণ কিবোর্ডের মতোই এক্সট্রা নাম্বার প্লেট সহ এবং এরো কি সহ সব কিছু সুন্দরভাবে সাজানো রয়েছে রেগুলার শেপে। আর এই সাইডে যে আমরা স্ক্রল লক, ক্যাশ লক বা নাম লক যে লাইটগুলো দেখি সেগুলোর জন্য এক্সট্রাভাবে একটু আলাদা করে দিয়েছে, আর এই মাঝখানে তাদের ব্র্যান্ডিংটি দিয়ে দিয়েছে কিবোর্ডের। তো আপনাদেরকে একটু দেখাই। আর অন্যান্য স্বাভাবিক কিবোর্ডের বাটন থেকে এগুলো একটু উঁচু উঁচু, যার ফলে দেখতে একটু মেকানিক্যাল মতো লাগে, কিন্তু আসলে এটি একটি মেকানিক্যাল কিবোর্ড না, জাস্ট এটি একটি 8GB কিবোর্ড। তো 8GB এটাকে বলা যাবে না, শুধু 8GB লাইটটা জ্বলে। তো ভালো মানে একটা 8GB কিবোর্ড হলে সেটিতে 8GB লাইটটা মুভিং করতে এবং চেঞ্জের অনেক প্রকার অপশন থাকতো। তো এটি শুধু ব্যাকলাইট আমরা বলতে পারি। তো এবারে দেখুন এগুলো একটু উঁচু উঁচু, আর এটাতে যদি আমরা একটু টাইপিং করতে যাই স্বাভাবিকভাবেই টাইপিং করতে পারবো, কিন্তু এটিতে একটু সাউন্ড হয় টাইপিংয়ের জন্য, যার ফলে আমার কাছে ব্যক্তিগতভাবে একটু ভালো লাগে টাইপিংয়ের সাউন্ডটা। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যারা টাইপিংয়ের সাউন্ড ভালো লাগে তারা এটা নিতে পারেন। আর এই কিবোর্ডটিতে কোনো প্রকার বাংলা লেখা নাই, শুধু ইংরেজি। তো আপনারা চাইলে বাংলা লেখা লিখতে পারবেন এটি দিয়ে, যারা বাংলা লিখতে পারেন। আর যারা দেখে দেখে টাইপিং করেন তাদের জন্য এই কিবোর্ডটি না। আর বিশেষ করে যারা গেমার রয়েছে, বিগিনার লেভেলের গেমার বা ভালো একটি কম্পিউটার ব্যবহার করে এটি কিনতে পারছেন না, তারা হয়তো এটি ব্যবহার করেন, বা কম দামি কম্পিউটারের ক্ষেত্রেও অনেকে এগুলো ব্যবহার করেন। তো যে কোনো কম্পিউটারের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে একটি ইউএসবি কিবোর্ড। তো ইউএসবি বর্তমানে প্রায় সব কিবোর্ডই হয়ে থাকে। তো এর আগে যে কিবোর্ডগুলো ছিল সেগুলো অন্য মডেলের ছিল, আমিও ব্যবহার করেছি, কিন্তু সেটির নাম আমি সঠিকভাবে মনে করতে পারছি না। আর এটির যে কেবলটি রয়েছে, কেবলটি খুব ভালো মানের বলা যাবে না, মোটামুটি বলা যেতে পারে। তো এবারে যদি আমরা 8GBটা অন করি তাহলে আমরা বুঝতে পারবো ঠিক কিবোর্ডটা কেমন। তো 8GBটি অন করার জন্য আমাদেরকে কিবোর্ডের স্ক্রল লক বাটনটি ক্লিক করতে হবে। তো স্ক্রল লক ক্লিক করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটি কেমন লাগছে। ওয়াও, আমার কাছেও খুবই ভালো লাগছে। তো যেহেতু আমি এটি বেশ কিছুদিন ইউজ করার পর আপনাদের মাঝে রিভিউ নিয়ে এসেছি, তো আপনারা এবার দেখুন, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো আমি যেহেতু ভিডিও করছি, আমার দুই পাশেই লাইট রয়েছে, যার ফলে একটু এরকম লাগছে। যারা অন্ধকার রুমের ভিতরে গেম খেলেন বা মোটামুটি রুমের লাইট থাকে তাদের কাছে আরও ভালো লাগবে। তো সেই শটগুলো আমরা এখন দেখব। আর এই কিবোর্ডটি ব্যক্তিগতভাবে আমি বললে আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি রেগুলার ব্যবহার করব। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল লাইট, এখানে গ্রিন লাইট, এখানে ব্লু লাইট। তো এটি হচ্ছে RGB, রেড গ্রিন ব্লু। তো RGB আপনারা দেখতেই পারলেন, এবং এটাতে কোনো প্রকার লাইটের ব্রাইটনেস বাড়ানো যাবে না, কমানো যাবে না, বা লাইটের মুভিং করা যাবে না, বা কোনো প্রকার কালার চেঞ্জ করা যাবে না। জাস্ট শুধু আপনি চাইলে এটাকে অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। মানে এটা মূলত ব্যাকলাইট হিসেবে কাজ করবে। এটাকে গেমিং কিবোর্ডও বলা যাবে না, কেননা এটি গেম খেলার জন্য স্পেশালি মেকানিক্যালভাবে তৈরি হয়নি। তো এটি হচ্ছে আমাদের স্বাভাবিক কিবোর্ডের মতোই, তো তার থেকে একটু ভিন্ন, একটু ভালো ফিলিংস দেয়। আর এটির যেহেতু
প্লাস্টিক বিল্ড তো হাই কোয়ালিটিরও বলা যাবে না, তো বাজেটে সেরা। আর যারা একটু উঁচুতে টাইপিং করেন তাদের জন্য দেখেন পিছনে একটু উঁচু করার জন্য লক দিয়েছে। তো এবারে আমরা আসবো এর খারাপ দিকটাতে। তো খারাপ দিকটা হচ্ছে এই কিবোর্ডটি 590 টাকা বর্তমান বাজারে। তো 590 টাকা হিসাবে এই কিবোর্ডে যদি লাইট মুভিংয়ের অপশনটা দিতে ভালো হতো, অথবা কেবলটা একটু ব্রেডেড কেবল দিলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগতো। আর পাশাপাশি আমরা যেহেতু বাংলাদেশ ইউজার অনেকে বাংলা লেখার চিন্তা ভাবনা করবো, তো যদি বাংলা লেখাটা দিয়ে দিত তাহলে খারাপ হতো না। তো বাংলা লেখাটা দিলে হয়তো আমাদের সকলের সুবিধা হতো বা কাস্টমারও আরও বেড়ে যেত তো এই কিবোর্ডটির জন্য। আর স্পেশালি মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে প্লাস্টিক বিল হিসেবেও, কেননা দাম হিসাবে। তো দামটি আপনাদেরকে তো বলে দিয়েছি, আবারও বলে দিই, এটির দাম হচ্ছে 590 টাকা। তো আপনারা দারাজে সার্চ করলে পেয়ে যাবেন ব্যান্ডা লেখা, অথবা কম দামে RGB কিবোর্ড প্রায় সব একই রকমের হয়ে থাকে। তো আপনারা চাইলে অনায়াসে এটি নিতে পারেন, সাজেস্ট থাকলো। তো আমরা এবারে আসি রেটিংয়ে। তো এটিকে 5 স্টারে 5 স্টার রেটিং দেওয়া যাবে না, কারণ পৃথিবীতে কোনো কিছু পারফেক্ট নয়, কিছু না কিছু ডিফেক্ট রয়েছে, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে 5 স্টার দেওয়া যায়। তো আমরা এখন এটিতে 5 স্টার দিব না, এর কিছু বিল্ড কোয়ালিটি নিয়ে বা কিছু অপশন নিয়ে আমাদের লেখালেখির জন্য, আর লাইটটি যেহেতু চেঞ্জ করা যায় না এটি নিয়েও। তো তারপরে আমরা এটাতে 4 স্টার রেটিং দিতে পারি অনায়াসে। তো আপনারা চাইলে নিতে পারেন। তো 5 স্টার যেহেতু দেওয়াটা ঠিক হবে না, তাই আমি 4 স্টার দিলাম। তারপরে আপনাদের জন্য রিকমেন্ডেড থাকবে, কেননা আপনারা অনেকেই বলবেন যে 4 স্টার কীভাবে কিনি। তো বাজেট বিবেচনায় এটি মোটামুটি অনেকটাই ভালো। তো আপনারা চাইলে অনায়াসে নিতে পারবেন, সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। আমি তো আপনাদের মাঝে শুধুমাত্র রিভিউ করলাম। এখন এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং জানাবেন কি নিয়ে এর পরবর্তীতে ভিডিও দেখতে চান। এছাড়াও টেক রিলেটেড কোনো প্রকার সমস্যা থাকলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমরা সকল প্রকার টেক সমস্যার সমাধান করি। এছাড়াও যারা গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং সহ অন্যান্য সফটওয়্যারের কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধীরে ধীরে এগুলো নিয়ে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে। যেহেতু চ্যানেলটি নতুন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি আপনাদের মন মতো কাজ করার জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।